দেখতে দেখতে আমরা পৌঁছে গেছি একদম শেষ প্রান্তে। আমাদের এই নূতন ধারাবাহিক আমরা 4টে পর্বে ভাগ করেছিলাম আজকে ধারাবাহিকতাটাকে বজায় রাখবো বলে, এবং একদম শেষ ভাগে এসে আমরা মোটামুটি শেষ পর্যায়ে যেহেতু আর নতুন করে এখন কোনো ভিডিও আপলোড করবো না, তো সেই জায়গায় এসে কোথাও শেষ হয়ে হইল না, শেষ মধ্যে একটা রেস রয়ে যাচ্ছে আমাদের সবার মনে হচ্ছে যে আরো কিছুক্ষণ চললে হয়তো ভালো হতো, শেষ তো করতেই হয়। তাই চলুন শেষ পর্ব সবাই এবার একটু আনন্দ করে নিই আরো কিছু কবিতা, আরো কিছু গানের সঙ্গে। কবিগুরুর জন্মবার্ষিকীতে অবদান শতক অবলম্বনে রচিত পূজারিণী। নৃপতি বিম্বিসার নমিয়া বুদ্ধে মাগিয়া লইলা পাদনখকানা তার, স্থাপিয়া নিভৃত প্রাসাদ কাননে তাহার উপর রচিল যতনে, অতি অপরূপ শিলাময় স্তূপ শিল্প সোপারসার। সন্ধ্যাবেলায় শুচিবাস করি রাজবধূ রাজবালা, আশিকেন ফুল সাজায় ডালায়, স্তূপপাদমূলে সোনার থালায়, আপনার হাতে দিতেন জ্বালায় কনক প্রদীপ মালা। অজাত শত্রু রাজা হলো যাবে পিতার আসনে আসি, পিতার ধর্ম শোণিতের স্রোতে মুছিয়া ফেলিল রাজপুরী হতে, সপিল যজ্ঞ অনল আলোতে বৌদ্ধ শাস্ত্র রাশি। কহিল ডাকিয়া অজাত শত্রু রাজপুরনারী সবে, বেদ ব্রাহ্মণ রাজা ছাড়া আর কিছু নাই ভাবে পূজা করিবার, এই কটি কথা যেন মনে সার ভুলিলে বিপদ হবে। সেদিন শারদ দিবায় অবসান শ্রীমতী নামে সে দাসী, পুণ্য শীতল শুনিলে নাহিয়া পুষ্প প্রদীপ থালায় বাকিয়া, রাজমহিষী চরণ চাহিয়া নীরবে দাঁড়ালো আসি। শিহরি সভায় মহিষী কহিলা, এ কথা নাহি কি মনে, অজাত শত্রু করেছে রটনা, স্তূপে যে করিবে অর্ঘ্য রচনা, শুলের উপর মরিবে সে জানা অথবা নির্বাসনে। সেথা হতে গেল চলে ধীরে বধূ আমি তার ঘরে, সম্মুখে রাখিয়া স্বর্ণ মুকুট বাঁধিতেছিল সে দীর্ঘ চিকুর, আঁকিতেছিল সে যত্নে সিঁদুর সীমন্ত সীমা পরে। শ্রীমতীর হেরি বাকি গেল রেখা, কাঁপি গেল তার হাত, কহিল অমুক কি সাহস বলে এনেছিস পূজা, এখনই যা চলে, কি বিধা দেখিবে ঘটিবে তাহতে বিষম বিপাতপাত। অস্তরবীর রশ্মি আভায় খোলা জানালার ধারে, কুমারী শুক্লা বসিয়া একাকিনী পরিত নিরত কাব্য কাহিনী, চমকি উঠিল শুনি কিঙ্কিনী চাহিয়া দেখিল দ্বারে। শ্রীমতী রেখেনি পুঁথি রাখি ঘুমে দ্রুত পদে গেলা কাছে, কহে সাবধানে তার কানে কানে, রাজার আদেশ আজি কে না জানে, এমন করে কি মরণের পানে ছুটিয়া চলিতে আছে। দ্বার হতে দ্বারে ফিরিলা শ্রীমতী লইয়া অর্ঘ্য থালি, হে পুরবাসিনী সবে ডাকি কয়, হয়েছে প্রভুর পূজার সময়। শুনি ঘরে ঘরে পায় ভয়, কেহ দেয় তারে গালি। দিবসের শেষে আলোক মিলালো নগর সৌধ পরে, পথ জনহীন আধারে বিলীন কলকোলাহল হয়ে লক্ষী। আরতি ঘণ্টা ধ্বনিল প্রাচীন রাজ দেবালয় ঘরে, শারদ নিশির স্বচ্ছ তিমিরে তারা অগণ্য জলে, সিংহ দুয়ারে বাজিল বিষান বন্দিরা ধরে সন্ধ্যার তান, মন্ত্রণা সভা হলো সমাধান দাড়ি ফুকারিয়া বলে। এমন সময় হেরিলা চমকি প্রাসাদে প্রহরী যত, রাজার বিজন কানন মাঝারে স্তূপ পদমূলে গহন আধারে
জ্বলিতেছে কেন, যেন সারে সারে প্রদীপ মালার মতো। মুক্ত কৃপাণে পুরো রক্ষক তখনই ছুটিয়া আসি শুধালো, কে তুই ওরে দুর্মতি, মরিবার তরে করিস আরতি? মধুর কণ্ঠে শুনিল, শ্রীমতী আমি দুঃখের দাসী। সেদিন শুভ্র পাষাণ ফলকে পড়িল রক্ত লিখা, সেদিন শারদ স্বচ্ছ নিশীথে প্রাসাদ কাননে নীরবে নিভৃতে স্তূপ পদমূলে নিবিল চকিতে শেষ আরতির শিখা। হৃদয় পানে হৃদয় কানে, নয়ন পানে নয়ন ছোটে, দুটি প্রাণীর কাহিনীটা এইটুকু বই নয় তো বটে। নমস্কার, আমি ইন্দ্রাণী বিশ্বাস মণ্ডল। কবিপক্ষে রবীন্দ্রনাথ ঠাকুরকে শ্রদ্ধা জানিয়ে রবীন্দ্রসঙ্গীত একটি প্রেম পর্যায়ের। দীপহারা কোণে আমি ছিনু অন্য মনে ফিরে গেলে তারেও না দেখি চিনিলে না আমারে কি চিনিলে না এসে গেলে ভুলে পরশরে দ্বার জিত খুলে দ্বারে এসে গেলে ভুলে পরশরে দ্বার জিত খুলে মোর ভাগ্য তুরি এটুকু বাধায় গেল ঠেকে চিনিলে না আমারে কি চিনিলে ঝড়ের রাতে ছিল প্রহর গনি
আজকে আমি ছড়ার ছবি থেকে একটি ছড়া শোনাবো। কাঠের শিঙ্গি। ছোট কাঠের শিঙ্গি আমার ছিল ছেলেবেলায়, সেটা নিয়ে গর্ব ছিল বীর পুরুষী খেলায়। গলায় বাঁধা রাঙা ফিতের দড়ি, চিনে মাটির ব্যাঙ বেড়াতো পিঠের উপর চড়ি। ব্যাঙটা যখন পড়ে যেত ধমকে দিতেম কষে, কাঠের শিঙ্গি ভয়ে পড়ত বসে। গাঁ গাঁ করে উঠছে বুঝি যেমনি হতো মনে, চুপ করো যেই ধমকানো, আর চমকাতো সেইখানে। আমার রাজ্যে আর যা থাকুক সিংহ ভয়ের কোনো সম্ভাবনা ছিল না কক্ষনো। মাংস বলে মাটির ঢেলা দিতেম ভাঁড়ের পরে, আপত্তিও করত না তার তলে। বুঝিয়ে দিতেন গোপাল যেমন সুবোধ সবার চেয়ে, তেমনি সুবোধ হওয়া তো চাই, যা দেব তাই খেয়ে। ইতিহাসে এমন শাসন করেনি কেউ পাঠ, দিবানিশি কাঠের শিঙি ভয়েই ছিল কাঠ। খুদি কইতো মিছিমিছি, ভয় করছে দাদা। আমি বলতেম আমি আছি, থামাও তোমার কাঁদা। যদি তোমায় খেয়েই ফেলে এমনি দেব মার, দুচক্ষেও দেখবে অন্ধকার। মেজ দিদি আর ছোট দিদিদের খেলা পুতুল নিয়ে কথায় কথায় দিচ্ছে তাদের বিয়ে। নিমন্তন্ন করতো যখন যেতুম বটে খেতে, কিন্তু তাদের খেলার পানে চাইনি কটাক খেতে। পুরুষ আমি, শিঙ্গি মামা নত পায়ের কাছে, এমন খেলার সাহস বলো কজন মেয়ের আছে? আজকে আমি ছড়ার ছবি থেকে একটি ছড়া শোনাবো। কাঠের শিঙ্গি। কবি প্রণাম জানাবো বলে আজ যখন বইয়ের পাতা উল্টাচ্ছিলাম, তখন হঠাৎই ছড়া বইটির প্রস্তাবনায় এসে চোখ আটকে গেল। আজ আমার নিবেদনে সেই কবিতাটি। অলস মনের আকাশেতে প্রদোষ যখন নামে, কর্মরথের ঘর ঘরানি যে মুহূর্তে থামে, এলো মেলো ছিন্ন চেতন টুকরো কথার ঝাঁক, জানি নে কোন স্বপ্ন রাজ্যের শুনতে যে পায় ডাক। ছেড়ে আসে কোথা থেকে দিনের বেলার গর্ত, কারো আছে ভাবের আভাস, কারো বা নেই অর্থ। খোলা মনের এই যে সৃষ্টি আপন অনিয়মে, ডাকি অকারণে আসর তাহার জমে। একটুখানি দ্বীপের আলো শিখা যখন কাঁপায়, চারদিকে তার হঠাৎ এসে কথার ফড়িং ঝাঁপায়। স্পষ্ট আলোর সৃষ্টি পানে যখন চেয়ে দেখি, মনের মধ্যে সন্দেহ হয় হঠাৎ মাতন একই। বাইরে থেকে দেখি একটা নিয়ম ঘেরা মানে, ভিতরে তার রহস্য কি কেউ তা নাহি জানে। খেয়াল স্রোতের ধারায় কি সব ডুবছে এবং ভাসছে, ওরা কি যে দেয় না জবাব কোথা থেকে আসছে। আছে ওরা এই তো জানি, বাকিটা সব আঁধার। চলছে খেলা একের সঙ্গে আর একটাকে বাঁধার। বাঁধনটাকেই অর্থ বলি, বাঁধন ছিঁড়লে তারা কেবল পাগল বস্তুর দল শূন্যেতে দিখাড়া।
সন্ধ্যার মেঘমালা তুমি আমার সাধের সাধনা তুমি সন্ধ্যার মেঘমালা তুমি আমার সাধের সাধনা মম শূন্য গগন বিহারী আমি আপন মনের মাধুরী বিষয়ে তোমারে করেছি রচনা তুমি আমারি মম অসীম গগন বিহারী তুমি সন্ধ্যার মেঘমালা তুমি আমার সাধের সাধনা। মম হৃদয় রক্ত রাগে তব চরণ দিয়েছি রাঙিয়া মম হৃদয় রক্ত রাগে তব চরণ দিয়েছি রাঙিয়া ওই সন্ধ্যা স্বপন বিহারী তব অধর এঁকেছি সুধা বিষে মিশে মম সুখ দুঃখ ভাঙিয়া তুমি আমারি মম বিজন জীবন বিহারী তুমি সন্ধ্যার মেঘমালা তুমি আমার সাধের সাধনা। মোহের স্বপন অঞ্জন তব নয়নে দিয়েছি পরায়ে ওই মুগ্ধ নয়ন বিহারী মম মোহের স্বপন অঞ্জন তব নয়নে দিয়েছি পরায়ে ওই মুগ্ধ নয়ন বিহারী মম সঙ্গীত তব অঙ্গে অঙ্গে দিয়েছি জড়ায়ে জড়ায়ে মম সঙ্গীত তব অঙ্গে অঙ্গে দিয়েছি জড়ায়ে জড়ায়ে তুমি আমারি মম জীবন মরণ বিহারী তুমি সন্ধ্যার মেঘমালা তুমি আমার সাধের সাধনা মম শূন্য গগন বিহারী আমি আপন মনের মাধুরী মিশায়ে তোমারে করেছি রচনা তুমি আমারি মম অসীম গগন বিহারী তুমি সন্ধ্যার মেঘমালা তুমি আমার সাধের সাধনা। নমস্কার। আজ 25শে বৈশাখ কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মবার্ষিকী। গঙ্গাজলে গঙ্গা পূজন মতো তার রচনা থেকে সামান্য অংশ নিয়েই তাকে স্মরণ করা। কবিতার নাম আগমন। তখন রাত্রি আঁধার হলো, সাঙ্গ হলো কাজ,
আমরা মনে ভেবেছিলেন আসবে না কেউ আজ। মোদের গ্রামে দুয়ারে যত রুদ্ধ হলো রাতের মতো। দু একজনই বলেছিল আসবে মহারাজ। আমরা হেসে বলেছিলেন আসবে না কেউ আজ। দাঁড়ে যেন আঘাত হলো, শুনেছিলেন সবে। আমরা তখন বলেছিলেন বাতাস বুঝি হবে। নিবিয়ে প্রদীপ ঘরে ঘরে শুয়েছিলাম আলস ভরে। দু একজনে বলেছিল দুধ এলো বা তবে। আমরা হেসে বলেছিলেন বাতাস বুঝি হবে। নিশীথ রাতে শোনা গেল কিসের যেন ধ্বনি। ঘুমের ঘোরে ভেবেছিলেন মেঘের গরজনী। ক্ষণে ক্ষণে চেতন করি কাঁপল ধরা থরহরি। দু একজনে বলেছিল চাকার ঝনঝনি। ঘুমের ঘোরে কহি মোরা মেঘের গরজনী। তখন রাত আধার আছে, বেজে উঠলে ভেরি। কে ফুকারে জাগো সবাই, আর করো না দেরি। বক্ষ পরে দুহাতে চেপে আমরা ভয় উঠি কেঁপে। দু একজনে কহে কানে রাজার ধ্বজা হেরি। আমরা জেগে উঠে বলি আর তবে নয় দেরি। কোথায় আলো, কোথায় মাল্য, কোথায় আয়োজন। রাজা আমার দেশে এলো, কোথায় সিংহাসন। হায় রে ভাগ্য, হায় রে লজ্জা, কোথায় সভা, কোথায় সজ্জা। দু একজনে কহে কানে বৃথায় ক্রন্দন। রিক্ত করে শূন্য ঘরে করো অভ্যর্থন। ওরে দুয়ার খুলে দে রে, বাজা শঙ্খ বাজা। গভীর রাতে এসেছে আজ আধার ঘরের রাজা। বজ্র ডাকে শূন্য তলে, বিদ্যুতেরই ঝিলিকে ঝলে। ছিন্ন শয়ন টেনে এনে আঙিনা তোর সাজা। ঝড়ের রাতে হঠাৎ এলো দুঃখ রাতের রাজা। নমস্কার। গগনে গরজে মেঘ, ঘন বর্ষা, কুলে একা বসে আছি, নাহি ভরসা। রাশি রাশি ভাড়া ভাড়া, ধান কাটা হলো সারা। ভরা নদী খুঁড়ো ধরা, খড় পরশা। কাটিতে কাটিতে ধান এলো বর্ষা। একখানি ছোট ক্ষেত আমি একেলা, চারিদিকে বাঁকা জল পড়িছে খেলা। পরপারে দেখি আঁকা তরু ছায়া মশি মাখা। গ্রামখানি মেঘে ঢাকা প্রভাত বেলা। এপারেতে ছোট ক্ষেত আমি একেলা। গান গেয়ে তরিবে কে আসে পারি, দেখে যেন মনে হয় চিনি উহারে। ভরা পালে চলে যায় কোনো দিকে নাহি চায়। ঢেউগুলি নিরুপায় ভাঙে দুধারে, দেখে যেন মনে হয় চিনি উহারে। ওগো তুমি কোথা যাও, কোন বিদেশে? বারেক ফিরাও তরি কুলেতে এসে। যেও যেথা যেতে চাও, যারে খুশি তারে দাও। শুধু তুমি নিয়ে যাও ক্ষণিক হেসে, আমার সোনার ধান কুলেতে এসে। যত চাও তত লও তরুণী পরে, আর আছে আর নাই দিয়াছি ভরে। এতকাল নদী কূলে যাহা লয়েছিল ভুলে, সকলই দিলাম তুলে থরে বিথরে। এখন আমারে লহ করুণা করে। ঠাঁই নাই ছোট সে তরি, আমারই সোনার ধানে গিয়াছে ভরি। শ্রাবণ গগন ঘিরে ঘন মেঘ ঘুরে ফিরে, শূন্য নদীর তীরে রহিনু পরি। যাহা ছিল নিয়ে গেল সোনার তরি।